Hey guys, welcome back to my another video. একদম ইনটেক প্যাকেটে মোড়ানো আজকে একটি খেলনা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব, তো চলুন শুরু করা যাক। এই কাটারটি দিয়ে আমরা ফার্স্টে এটাকে কেটে দেখব। প্যাকেটে মোড়ানো এই খুবই জনপ্রিয় পাবজির একটি রাইফেল ট্রাইগান আমরা পেয়েছি, সাথে দুটি টয় রিভলভারও আছে, পাবজি টয় রিভলভার। তো এটাকেই আমরা আনবক্সিং করছি। এটাই রাইফেল ট্রাইগানটির ভাঙা অংশ, তো আমরা এটা অ্যাসেম্বল করে নিচ্ছি এটার সাথে। ওয়াও, অ্যাসেম্বল হয়ে গেল পাবজি স্নাইপার রাইফেল ট্রাইগানটি। গোল্ডেন অ্যান্ড রেড কালারের কম্বিনেশনের একটি পাবজি রাইফেল ট্রাইগান। গোল্ডেন অ্যান্ড রেড কালারের একটি টয় বুলেট নিয়েছি, প্লাস্টিক টয় বুলেট। এই দিকটাতে আছে গোল্ডেন কালারের একটি পুলিশ ব্যাচ, দেখুন খুবই সুন্দর একটি পুলিশ ব্যাচ। তার পরবর্তীতে আরও একটি পুলিশ ব্যাচ আছে। এরপরে যেটি নিয়েছি সেটি হচ্ছে একটি রিভলভার, রিয়েলিস্টিক পুলিশ টয় রিভলভার, একদম চিপেস্ট কোয়ালিটির মনে হচ্ছে আমার কাছে, গোল্ডেন অ্যান্ড রেড কালার কম্বিনেশনের। এটার জন্য আমরা যে এই বুলেটটি নিয়েছি সেটি ব্ল্যাক অ্যান্ড রেড কালারের কম্বিনেশনের। আরও একটি পুলিশ টয় রিভলভার, এটিও এই সেটটির সাথে ছিল, পাবজি পুলিশ টয় রিভলভার, রেড অ্যান্ড গোল্ডেন কালার কম্বিনেশনের। ব্ল্যাক অ্যান্ড রেড কালার কম্বিনেশনের একটি টয় বুলেট নিয়েছি প্লাস্টিকের। ভিডিওর এই অংশে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই যে বিগেস্ট পাবজি স্নাইপার রাইফেল ট্রাইগানটি আছে রিয়েলিস্টিক, এবং টয় রিভলভার যে দুটো আছে, এগুলোকে বুলেট ভরে আমরা এই বোলিংগুলোকে টার্গেট করে আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আমরা যেটি করব, এই স্নাইপার রাইফেল ট্রাইগানটি দিয়ে টার্গেট করব। আমরা টয় বুলেটটি প্লাস্টিক এন্ট্রি করে নিচ্ছি। শুরুতে আমরা লাল রঙের এই প্লাস্টিকের বোলিংকে টার্গেট করছি। ওয়াও, আরও একটি বুলেট আমরা এন্ট্রি করে নিচ্ছি। খুবই পাওয়ারফুল একটি স্নাইপার পাবজি রাইফেল ট্রাইগান। পরবর্তীতে রিয়েলিস্টিক পুলিশ পাবজি টয় রিভলভারটিকে নিয়েছি, টয় বুলেট এন্ট্রি করে নিব। ওয়াও, সর্বশেষে এই পুলিশ পাবজি টয় রিভলভারটিকে দিয়ে আমরা টার্গেট করতে যাচ্ছি। এরই মাধ্যমে আজকে আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।